ওয়েলকাম ব্যাক ভিউয়ার্স, নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে কিন্তু আমি নিয়ে এসেছি ভাইরাল হওয়া সমস্ত 2023 সালের সেরা সেরা রিংটোন। আমি যদি আপনাদেরকে প্রথমটা প্লে করে শোনাই তাহলে এখানে শুনতে পারবেন একদম লেটেস্ট রিংটোনগুলো। ঠিক এরকমভাবে এখানে যতগুলো রিংটোন আছে সবগুলো রিংটোন কিন্তু বেস্ট। আজকের এই ফুল ভিডিওতে আমি বেস্ট রিংটোন নিয়ে এসেছি 2023 সালের সেরা সেরা রিংটোনগুলো। সো অবশ্যই আপনাকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। সো আমি যদি এটা প্লে করি, এখানে যে সকল রিংটোনগুলো বাজবে সবগুলো কিন্তু একদম লেটেস্ট ফেমাস রিংটোনগুলো। তো ভিউয়ার্স, আপনারা কীভাবে এই রিংটোনগুলো পাবেন, রিংটোনগুলো ডাউনলোড করবেন, সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। সো আপনার কাছে যে রিংটোনটি ভালো লাগবে সেটা কীভাবে সেভ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেমন আমরা এই রিংটোনটা আমরা আমাদের ফোনে সেভ করতে যাচ্ছি। সো রিংটোনটার মধ্যে জাস্ট ক্লিক করে দেব। এভাবে রিংটোনটার মধ্যে ক্লিক করে দিয়ে এই যে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন ডাউনলোডের মতো, এই ডাউনলোড অপশনটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। সো আমরা জাস্ট ডাউনলোড অপশনটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এরকমভাবে অপশন পেয়ে যাবেন। এখানে আপনি সেট রিংটোন এবং সেট নোটিফিকেশন, সেট অ্যালার্ম সাউন্ড, তো আমরা জাস্ট সেট রিংটোনের মধ্যে ক্লিক করলে রিংটোনটা সেভ হয়ে যাবে। সো অ্যাপসটি ইনস্টল করতে হলে আপনাকে সোজা গুগল প্লে স্টোরে যেতে হবে, সার্চ বক্সে সার্চ করতে হবে জেট ওয়ালপেপার অ্যান্ড রিংটোন ভিটা লিখে, তারপর আপনার অ্যাপসটি পেয়ে যাবেন বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।